আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তঃস্থল থেকে মোবারকবাদ। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটা সকলের জন্য, বিশেষ করে আমাদের খামারি ভাইদের জন্য যারা অত্যন্ত পরিশ্রম করে একটি খামার তৈরি করবেন। কিভাবে করবেন, কোথায় করবেন, কতটুকু জায়গার প্রয়োজন হয় এবং কত টাকা প্রয়োজন, সে সম্পর্কে আমরা আজকে হালকা একটু ধারণা নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে একটা আমাদের এক খামারি ভাই নতুন করে একটি খামার তৈরি করেছেন। ওনার বাড়িতে আরেকটা আছে, বাট উনি এই জায়গা ভরাট করে নিজে আবার নতুনভাবে এই খামারটাকে তৈরি করেছেন। দেখেন আপনারা ভিতর দিকে একটু তাকাই, এই যে দেখতে পাচ্ছেন যেখানে মাশাআল্লাহ অনেক গরু, এই দেখছেন এক বাইক দেখতে আসছে। চলুন আমরা একটু দেখে নিই যে একটা খামার করতে কত টাকার প্রয়োজন হয় এবং বায়োগ্যাস, এই বর্জ্য পদার্থ দিয়ে যে নিজের রান্নাবান্না ইত্যাদি কাজগুলো চলবে, চলুন সে সম্পর্কে দেখি। এই যে দেখেন বায়োগ্যাসের একটা মুখ আমরা দেখতে পাচ্ছি, যে এদিক দিয়ে সম্ভব আপনার নির্গত হবে গ্যাসগুলো। ওই যে দেখেন ওখানে বর্জ্য পদার্থগুলো রাখা আছে। এই বর্জ্য পদার্থগুলো আস্তে করে ওই যে এখানে একটা গোল একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, ওই যে এই ছিদ্রটা দিয়ে এই বর্জ্য পদার্থগুলো নিচে ফালানো হয়। তারপর হচ্ছে যে এখানে জমা করা হয়, জমা করার পরে তারপর এখান থেকে আপনার বায়োগ্যাসগুলো তৈরি হয়। তো আমাদের এই ভাইটা আমাদের সাথে যতটুকু আলোচনা করলো, যে চলো আপনাদেরকে দেখাই, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যে তিনি কিভাবে করেছেন এবং কতটুকু স্কোয়ার ফিট। যে তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই ঘরটা এই টিন শেড, অর্থাৎ আপনার সিমেন্টের টিন দিয়ে তৈরি করা এবং খোলামেলা একটা পরিবেশে খুব সুন্দর একটা জায়গার মধ্যে আশপাশের হাওয়া বাতাস খুব সুন্দরভাবে আসছে। চতুর্দিকের দেখতে পাচ্ছেন তার আশপাশে কোনো বাড়ি নেই, চতুর্দিকের আলো প্রবেশ করছে এবং কি বাতাসও বইছে তার ভিতরে। খুব সুন্দর একটা জায়গার মধ্যে তিনি করেছেন। তো এরকম একটা খোলামেলা জায়গা আমাদেরকে বাছাই করে নিতে হবে। যদি নাও হয় তাও কোনো সমস্যা নেই, যেখানে আমরা আমাদের পরিবেশ মতো হয় আমরা ওখানে এটাকে তৈরি করতে পারি। তো উনি জানিয়েছেন এটাকে লম্বা হলো হচ্ছে যে আপনার 75 ফিট, আর লম্বা 75 ফিট, আর হচ্ছে যে আপনার এই দিকে আপনার হচ্ছে যে 25 ফিট। তো উনি এটাকে করতে গিয়ে ওনার এবং কি মাটি ভরাট এবং টোটাল খরচ নাকি ওনার 9 থেকে 10 লাখ টাকার মতো চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে ঘুরে। তো ইনশাল্লাহ আমরা আবার আরেকদিন আমাদের এই খামারি যিনি উদ্যোক্তা তার ব্যবসা সম্পর্কে আমরা জানবো, ওনার গরু পালন সম্পর্কে আমরা জানবো আরেকদিন, আপনাদেরকে ভিডিও করে আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার একটা অফিস আছে ভিতরে, তার হচ্ছে পাশে যদি কোনো গরু অসুস্থ হয়ে যায় এই গরুগুলোকে রাখার জন্য উনি আলাদা একটা ঘর তৈরি করেছেন এটার ভিতরেই। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করছি। এখন দেখেন 2 সারির মধ্যে তিনি 14টা করে প্রায় 28টা গরু এখানে তিনি রাখতে পারেন একসাথে। ওই যে দেখেন এটা হচ্ছে অফিস, এখন নির্মাণাধীন, কাজ শেষ হয়নি। তো উপরের দিকে তাকাই, ওই যে দেখেন সিমেন্টের টিন দিয়ে তারপরে অ্যাঙ্গেল দিয়ে কি সুন্দর করে তৈরি করেছেন খোলামেলা একটা জায়গার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু অর্থাৎ তার খাদ্য এখানে দেওয়া হবে, যার যেটা ভাগ করে, এরকমভাবে একসাথে লাগানো না। তো একসাথে লাগাওয়া সবগুলো, বাট আলাদা আলাদা যার জন্য জায়গা করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু, এখানে ফিজিয়াম গরু, অস্ট্রেলিয়া ইত্যাদি গরুগুলো উনি পালন করেন। এখান থেকে বাছুরগুলো বিক্রি হয়, আবার উনি নিয়ে আসেন, আবার বাইরে বিক্রি করে দেন। এরকম
দেশের অত্যন্ত অনেক জায়গার মধ্যে এগুলো তিনি সেল করতেছেন। তো ভালো একটা ব্যবসা, ভালো উদ্যোক্তা। তিনি জানিয়েছেন অল্প কিছু দিনের মধ্যে তিনি অনেক বড় ধরনের স্বপ্ন দেখছেন, এই স্বপ্নের মধ্যে তিনি এগোচ্ছেন। তো আমরাও যারা খামারি ভাই বা যারা আমরা করতে ইচ্ছুক, ওনার তো 9 থেকে 10 লাখ টাকার মতো চলে গিয়েছে। তো আমরা তো উনি তো মাটি ভরাট করেছে, আর অনেক কাজ করেছে নতুন জায়গার মধ্যে। তো আমাদের এত টাকা লাগবে না যদি আমরা যারা নতুন খামারি করতে চাই, আরও অল্প হলেও আমাদের চলবে। তো দেখেন মোটামুটি 4-5 লাখ টাকা হইলেও আমাদের হয়তো বা হয়ে যাবে আর কি, কিছু গরু বা একটা ছোটো মোটো একটা খামার তৈরি করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাগলও তিনি পালন করতেছেন। তো যাই হোক, ইত্যাদি ইত্যাদি মিলিয়ে উনি ভালোই ব্যবসা করতেছেন এখান থেকে। তো ইনশাল্লাহ আরেকদিন ওনার সাথে কথা হবে, ডিটেলস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আপনাদেরকে নেক্সট আরেকটা ভিডিও ধারণ করে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানো হবে ওনার স্বপ্নটা কি এবং কি তিনি কতটুকু এগোচ্ছেন, লসে আছেন না লাভের মধ্যে আছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। সেতটুকু পর্যন্ত, ওই সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত, কমপক্ষে আপনাদের একটু আইডিয়া হবে কিভাবে একটা গরুর খামার করতে হয় এবং কি কি করা লাগে, কোথায়, সব এখান থেকে অনেক জানতে পারবেন। চলুন দেখাই। I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental
Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages. A vacant, modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no